Welcome to my official YouTube channel 𝕤𝕤𝕚𝕝𝕝 and ফাহিম ভাই তুমি একটা জিনিস জানো কি আমাদের মধ্যে যে একজন ম্যারিড পারসন আছে কে? এই যে Assalamu alaikum guys, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel 𝕤𝕤𝕚𝕝𝕝 and you are watching rsfahimvlogs. So right now আমরা 2 লাখ সাবস্ক্রাইবারসে মাত্র আমি দেখতে পেলাম যে আমরা পড়লাম 2 লাখে পড়লাম। সো থ্যাংক ইউ সো মাচ, 2 লাখ মানুষ আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন। আপনাদের এত ভালোবাসা এবং সাপোর্টে আমরা এত দূর পর্যন্ত আসতে পারছি। অ্যান্ড আজকে মানে Msvz এর বার্থডে 15 মার্চ। সো 15 মার্চের আগে 13 তারিখ আমাদের নারায়ণগঞ্জে একটা শো, অ্যান্ড সেই শোতে আমরা Msvz স্টান্ট রাইডার্স যাচ্ছি শো করার জন্য। সো চিন্তা করলাম যে এই ভ্লগটা মিস করা যায় না, তো আমরা চিন্তা করলাম যে আজকে একটা ভ্লগ করে ফেলি। তাই আমরা সবাই যারা আছি মোহাম্মদপুর ঢাকা থেকে তারা বাইক নিয়ে চলে যাচ্ছে এখন সোনারগাঁ পানাম সিটির দিকে। সিফাত এবং রনি ওই যাত্রাবাড়ি থেকে আমাদের সাথে যাচ্ছে। সো ভ্লগটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আজকে আর সাবস্ক্রাইব চাইলাম না, সো দেখা হচ্ছে নিচে। বাইক অলমোস্ট রেডি হয়ে গেছে অ্যান্ড আমরা 3টা বাইক 4V 13GP অ্যান্ড পালসার আমরা যাচ্ছি হয়েছে সোনারগাঁতে। অ্যান্ড আমরা এখন অ্যাট ফার্স্ট তেল নিব পাম্পে, তারপর চলে যাবো হয়েছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। ওখানে রনি এবং সিফাত দাঁড়ায় আছে। সব ব্লগটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। আমরা এখন নিউ মার্কেট পাম্প থেকে তেল নিয়ে নিলাম। সো এখন আমরা ডাইরেক্ট একবারে চলে যাচ্ছি ফ্লাইওভার ক্রস করে সোনারগাঁর দিকে। সো চলো ব্লগটা দেখতে থাকো। আমরা এখন আছি নারায়ণগঞ্জ পিডিকে পাম্প, সিফাতের এলাকা না? ভয় লাগে না? কিসের ভয়? সিফাতের সে পোলাপান মাইরা ভাড়াইলাম। ও আসলে আমাদের সাথে আছে 65 নং ওয়ার্ডের রনি। 65 নং ওয়ার্ডের রনি। এই রনি হোয়াটসঅ্যাপ? যাত্রাবাড়ি থেকে যে লয়েছেন আমারে পিক কইরা, হ্যাঁ জন্য ধন্যবাদ। কারণ আপনি এত সংসং করে জানেন। ঠিক আছে, আজকে তোমার আমরা স্টান্ট দেখবো, ঠিক আছে? বাম্পার না স্টান্ট করব। তাইলে যেতে থাকবেন। কত আজকে স্টান্ট করতে হইব? জাস্ট স্টপই একটা স্লোমো শট দিয়ে দিন ব্লগে। আর সবারে কইয়া দিন আমি যে ব্লগ শুরু করব, প্রমোট ও দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে। 65 নং ওয়ার্ড ব্লগ শুরু করতেছে। 65 নং ওয়ার্ড বাসীকে নিয়ে। কি ইলেকশন আছে নাকি সামনে তোমার? না, আমি 5 বছর লাগা পাই গেছি 65 নাম্বার ওয়ার্ড। ও আচ্ছা ঠিক আছে, তো চলো। ফাহিম ভাই তুমি একটা জিনিস জানো কি আমাদের মধ্যে যে একজন ম্যারিড পারসন আছে কে? এই যে সিফাত বাসা হচ্ছে আমাদের ম্যারিড পারসন। সিফাত এই যে বিয়ে করছে বলে আজকে এই অবস্থা, এই যে দৌড়াইতেছে। ঘুরি বাড়তেছে কেন সিফাত? খুব সুখে আছো? কেন? এটা সিক্স প্যাক। তুমি কি বিয়ে করছো ভাই? দাওয়াতটাও দিলা না। আসলে ঘটনা হয়েছে কি, সিফাতের বিয়ে হয়েছে অনুষ্ঠান সামনে। কারা লাগে আছে এটা মনে আছে? Hello guys, what is up? So আমরা এখন চলে আসলাম সোনারগাঁ অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে স্টান্ট ব্লগ। সো নারায়ণগঞ্জ রাইডার্সের বার্থডে অ্যান্ড আমরা প্রতি বছরই এখানে এসে থাকি। সো আজকে আমাদের সাথে Msvz এর ফুল বাইক স্টান্ট ক্রিউ আছে অ্যান্ড আমরা একটু পরে ওয়ার্ম আপ করবো। এখন আমরা ফার্স্টে খাইতে যাব, তারপরে চিল করবো, মানে ব্লগিং স্টার্ট করবো। আচ্ছা রনি,
তুই কিন্তু আজকে আমার সাথে মারবি, ঠিক আছে? কি মারবো কোন আপনি কোন তুই আজকে মারবি, সার্কেল মারবি, ঠিক আছে? কি সার্কেল? মানে হাফল সার্কেল তো বহুত কিছু আছে। হাফল সার্কেল যেটা আমি পারি না ওটাই তুই মারবি। আচ্ছা এই যে স্পেস তো নাই ভাই, আপনি দেখেন আসলে গ্রাউন্ডটা দেখেন। মানে এইটাতেই গরম বানাবি, ঠিক আচ্ছা আছে? ঠিক আছে ঠিক আছে। আর 2 লাখ হইছে যে হ্যাঁ ইভেন্ট টাইভেন্ট 2 লাখে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব খেলা হবে। 1 লাখের পরের কিন্তু সব পরিশ্রম আমার, ঠিক আছে? এই যে Okay, okay, ব্লগে গেছি, প্র্যাকটিস করছি সব। ইয়ো গাইস, তো আমরা এখন আছি পানামনগর সোনারগাঁতে এন্ড আমরা আসছি উৎসবের বাসায় লাঞ্চ করতে এন্ড পুরা বাসায় মানে রাইডার্স ভরা আজকে। সো থ্যাংক ইউ সো মাচ ভাই। আর এখানে আমরা চিল করতেছি ফিল নিয়ে। কি শারিয়ার? হ্যাঁ সেই চিল আছে। আজকে আলিফের সাথে আমার ডু অর ডাই গেম হবে। ও আমার 13 জিবিকে ভেস্কি মারছে, তাই আমি আজকে ওর 4B দিয়ে আমার ওর পালসারকে হারাই দিব, কজ আমি তো জানেন আমি তো হেটার পালসারের। তো ঠিক আছে, পালসার ইউজ করতা কি তোমার এককালে পালসারে ছিল, এই জন্য পালসার ছিল না, পালসার এখন আছে, আমি চালাই না, চালাও না। আমি চালাই না, কজ আমাকে বুঝো না কাহিনীটা। এই আলেফ খাইতে খাইতে তো পুরো ফাটাই ফেলতেছো। কষ্ট হচ্ছে ভাই। কষ্ট হচ্ছে কি রাফি? কষ্ট হচ্ছে না ভাই, কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে না? আরো একটা হবে। আরেকটা হবে, ঠিক আছে। তুই না কি করছ রনি? কি আমারটা দেন না, ক্যামেরা আমার হাতে দেন, আমি দেখাই। স্টান্ট রাইডার কি রে? তোরা কি স্টান্ট রাইডার মানে? আবেদ ভাইয়ের মতন অবস্থা। হ্যাঁ আবেদ ভাইয়ের মতন অবস্থা। কই ভাই দেখাও কই ভাই। এই যে এটা দেখি একদম নরমাল। এটা ছাড়ো না, একদম নরমাল। এটা নরমাল না? এই যে ওর মতোই ভাই স্লিপ। হ্যাঁ দেখো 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 কি ভাই। ভাই আর কতক্ষণ আটকে রাখবি? শ্বাসটা ছাড়। সো গাইস সবাই চলে আসছে গ্রাউন্ডে, পুরা নারায়ণগঞ্জ ভরপুর এখানে। সো চলো আমরা একটা স্টান্ট শো দেখে আসি। I'm headed to the bottom of the bottle. I've been drowning, I've been floating away. Every other dollar that I got in bed, I probably went and pissed it away. I ain't fucking okay, I ain't liking it, babe. I don't even wanna talk, I'm just smoking my haze. I've been stuck in my ways, I've been stuck here for days. I've been staring at the clock as the radio plays. গাইস, তো আমরা এখন চলেন বাইক স্টান্টস দেখে আসি। ফাইনালি গাইস, শো ওভার এন্ড কেমন লাগছে কাইন্ডলি কমেন্টে জানাই দিবেন। এন্ড আমরা এখন সোনারগাঁতে মানে ফ্রেশ হইতেছি, পানি খাইতেছি। সো ব্লগটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। আমরা একটু পরে আবার রাইড করে ঢাকাতে চলে যাব। তো
মানে পিছনে অনেক মানুষ আসতেছে, তারপর উইয়ার্ড লাগতেছে, বাট ব্যাপার না। আমার কিছু একটা সমস্যা আছে জানো, কি সমস্যা? একদিন সামিনের সাথে একদিন তাইমের সাথে শিট ম্যান, শিট হ্যাপেন। সো চলেন আমরা এখন ভিতরের দিকে যাই, কেকটা কাটিং করি। আসলে আমার সাথে আছে ব্রামা। আসলে এটা করতে হবে, না হলে তো আমি তো বাইরের থেকে আসছি, আমি এই ধুলাবালু না, যে তুমি যে একবার সামিনের সাথে একবার তাইমের সাথে একবার বুঝতে পারবে আমার না। ফ্রেন্ড ভাই ব্রাদার, সেই জন্য তোমরা কি মনে আচ্ছা, করো? আমি বলি ঘটনা আছে, ঝামেলা আছে। না ভাই, কোনো ঝামেলা আছে। ঝামেলা নাই, এখানে কোনো সবাই একটা কাজ করবা, সবাই আলিফের প্রোফাইলে যাই বলবা হ্যাশট্যাগ দিয়ে লিখবা ঝামেলা আছে। না, হ্যাশট্যাগ আলিফের নাম এসে আপনারা যদি ওকে পছন্দ করে থাকেন কমেন্টে দেখবেন হ্যাশট্যাগ ঝামেলা আছে। ঝামেলা আছে। আর আলিফ শোনো, এখন আমার কাছে 2 লাখ সাবস্ক্রাইবার, শোনো তো এখন ব্যাপারটা কিরকম বলো তো? ব্যাপারটা তো কিছু না, ব্যাপারটা তো আগে ট্রিট দিবা, তারপরে এত কষ্ট করছি, এত জায়গায় গেছি একসাথে সবাই। হয়ে গেছে। এই যে আমি গেছি, অনেক কটা vlog এ দেখছেন আমি আপনি। এই যে সিলেটে গেলাম, কত জায়গায় গেলাম, এই যে হ্যাঁ, কুমিল্লা প্রতিবার গেলাম, সব জায়গায় আবার Guys, আমি বলছিলাম 2 লাখ হলে যে সিলেটে আসবো কিনা, সিলেটবাসী কমেন্টে জানাই দেন, কজ 2 লাখের পর আমার প্ল্যান ছিল যে টেরোডা নিয়ে একটা সিলেট রান আপ দিব। সো ভেবে দেখতেছি ব্যাপারটা। অ্যান্ড আমাদের বার্থডে 15 মার্চ Msvz এর, অ্যান্ড আমি 16 তারিখে কুমিল্লা আসতেছি, দেখা হবে সবার সাথে। ব্রো ইয়েস, এই টিন কত করে? আসলে বাপ দাদা সবাই আমরা এই ব্যবসাতেই আছি, আর আমি ছোটবেলা থেকে ব্যবসা করতে পছন্দ করি। এখন না আসলে আমি বাসা ঘর বাড়ি সব করতে আমি ব্যবসা পাঠাই। কি লাগবে বলেন? কি লাগবে? ঢেউ। ভাই, মুরগি মার্কা লাগবে ভাই গরু মার্কা লাগবে, গরু। আচ্ছা, এখানে এসে অনেক ধরনের ব্র্যান্ড পাওয়া যায়। মানে গরু আছে, তারপর হচ্ছে ঘাস আছে, হ্যাঁ হ্যাঁ? গরু আছে, সব আছে, এখানে আসলেই পাবেন। সোনারগাঁ আমার দোকান। নাম কি দোকানের? আচ্ছা মানে আমার নাম বলে। আরে ভাই, কে রে ভাই তুমি? এপেলের rsfahim, এপেলের rsfahim, কৃষকটা দেখছো? এপেলের rsfahim। Discontent, I'm finally facing it all. Fearless. আজকের এই ছোট ব্লগটি দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেন, এন্ড কমেন্ট করে জানান কেমন হয়েছে। এন্ড এটা ছোট টাইপের একটা ব্লগ, জাস্ট শোটা মিস করতে চাই না, তাই ব্লগটা আমি কন্টিনিউ করলাম। অ্যান্ড ইনশাল্লাহ কালকে থেকে Msvz বার্থডে, সো বার্থডে ব্লগটাও আসবে ইনশাল্লাহ। আমরা ট্রাই করব ফুল কভার করার যতটুকু করা সম্ভব। অ্যান্ড 2 লাখের পরিবার অনেক বড় একটা পরিবার, সবার দোয়া এন্ড ভালোবাসার কারণেই আমি 2 লাখ সাবস্ক্রাইবার্স আমি অতিক্রম করলাম। এটার জন্য থ্যাঙ্কস দিয়ে আপনাদের ছোটো করবো না, সবাই সাথে ছিলেন, সাথে থাকবেন ফিউচারে। যদি কোনো খারাপ কাজ করে থাকি সেটার জন্য আমাকে জানাবেন যে কোন কাজটা খারাপ করি, কোন কাজটা ভালো করি। অ্যান্ড দেখা হচ্ছে Msvz বার্থডে ব্লগে। তারপর চলে যাচ্ছি কুমিল্লা, 16 তারিখ থেকে আমি থাকবো কুমিল্লাতে। সো কুমিল্লাতে সবার সাথে দেখা হবে, হোটেল মায়ামি 1 মায়ামি 2, ওখানেই আমার বোনের বিয়ে। সো ওখানে আমি থাকবো, কুমিল্লার যারা আসবেন দেখা করতে সমস্যা নেই, আমি ওখানে থাকবো। অ্যান্ড আমাদের Msvz সব ক্রিউ যাচ্ছে ওখানে, বাইকার সাইকেলিস্ট সবাই চলে যাচ্ছে ওখানে। সো বাই বাই গাইস, হ্যাভ ফান, খুদা হাফেজ, টাটা, পিস, লাভ ইউ অল, বাই।